আমরা রেস্টুরেন্টে সবাই বসে আছি, খাবার অর্ডার দেওয়া হয়ে গেছে, বসে আছি, ওয়েট করে আছি খাবারের জন্য। যে আমিনার বাবা আর রাফিল, যে তাহমিদ, সুন্দর একটা মনোরম পরিবেশ, এখানে সুন্দর লাইটিং আছে, মাঝে সাঝে এসে আমরা এখানে খাওয়া দাওয়া করি। রেস্টুরেন্টে এসে বসেছি, এই যে অনেক লোক আছে এখানে। এই রেস্টুরেন্টটা হলো ফুড গ্যালারি, যে সুন্দর একটা পরিবেশ এখানে। আমরা খাবার জন্য ওয়েট করে আছি। কতক্ষণ এখানে খাবারের জন্য ওয়েট করতে হবে জানি না, তবে বসে আছি। বললো যে 20 মিনিট লাগবে। সুন্দর একটা পরিবেশ, সুন্দর পেন্টিং করা রেস্টুরেন্টটা, খুব সুন্দর একটা রেস্টুরেন্ট। লাইটিংয়ের কারণে খুবই ভালো লাগে আমার কাছে। আমাদের খাবার এসে গেছে, যে চিকেন ফ্রাই চলে আসছে, আর এখানে চাউমিন চলে আসছে। পানি দাও, পানি স্প্রেড খাবে, স্প্রেড দাও, স্প্রেড দাও। গিলাস সবাই খাচ্ছে, খাবার চলে আসছে। খাও খাও। চাউমিন খাচ্ছি। দিচ্ছে বাবা। আমাদের এখন খাওয়া দাওয়া হচ্ছে। ভিডিও বানানো, ভিডিও সবাই খাওয়া দাওয়া করতেছে। চিকেন ফ্রাই, চাউমিন, একটা সুন্দর পরিবেশ, একটা সুন্দর মনোরম পরিবেশ এখানে। ভালো লাগার মতন একটা রেস্টুরেন্ট, এবং খাবারগুলো টেস্টি, খাবারগুলো খুবই টেস্টি, ভালো লাগে না?
মানসম্মত অনেক ভালো এবং খাবারগুলো দারুণ হয়েছে। খাওয়া দাওয়া হচ্ছে, এগুলো আরো নাও, এগুলো Ahmet. আমরা বসেছি, আমি একটা হলো আর একটা বাবা রাফি আমি না বসছে। ব্যস্ত সবাই খাওয়া দাওয়া করতেছে। টেস্টি ফুড দেখে ওরা খুবই মজা করে খাচ্ছে। খাওয়া দাওয়া আমাদের শেষের দিকে। যারা আমার রেগুলার ব্লগ দেখেন তারা অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার করে দেবেন, আর যারা নিউ সাবস্ক্রাইব করবেন তারা অবশ্যই আমার নিউ ফ্রেন্ড, তারা অবশ্যই তারাও আমার সাথে থাকবেন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন।